ফিটিং করে ঘুমাবেন আর কিচ্ছু লাগবে না, খালি বউটা দিতে পারতাছি না, তাহলে এটাও দিয়ে দিতাম। সম্পূর্ণ ভিন্ন এক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সাইড হেক সাইড সেম ডিজাইন, খাটের সাথে ম্যাচিং করে আমরা ভেলভেট পর্যন্ত করে দিছি। ভাই পাল্লাতে এগুলো কি ভাই? আমাদের আপুমনিদের জন্য ভালোবাসা, এটা সবচেয়ে তাদের পছন্দের। সেগুন কাঠ, সেগুনের বাপ এক কথা, সেগুন থেকে কোনো তুলনায় কম না ইনশাআল্লাহ। আকর্ষণীয় চমক এটা লাফটাই হ্যান্ডেল দেখেন, আমি হাত দিয়ে টান দিব, একবারে সম্পূর্ণ সেটটা ম্যাচিং করা, মালয়েশিয়া থেকে অনেক আপডেট। পারলে এটাও দিয়ে দিতাম, কিন্তু পারতাছি না, তাহলে আমার ভাবির আবার পিটাবে আমাদের। সবগুলাই সিঙ্গেল নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সুমন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। ভাই আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু ইজি ভাবে বলে দিতেন। আমার শপের আসার উদ্দেশ্য হলো ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে যেই আসেন, চিটাগাং রোড এসে নামবেন, আদমজি ইপিজেড এর পাশেই স্বদেশ ফার্নিচার মার্ট। তাছাড়া এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানিক কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভাই আজকে যে বেডরুম সেটটা দেখাবেন, মোট কয়টা প্যাকেজ বা কয়টা? এটা 6 পিসের একটা বেডরুম সেট, এটার নাম হলো লাভ বার্ড বেডরুম সেট। ও মাই গড, এটা এর আগেও একটা লঞ্চ করছিলাম, এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়েছিল, কিন্তু এটা হলো কানাডিয়ান উড বিনিয়ার, এটা হলো সম্পূর্ণ ভিন্ন এক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, খাটটা হেড সাইড লেগ সাইড কোনো সেম টু সেম ডিজাইন থাকতেছে। এটার কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে কিনা? এটা 30 বছরের ওয়ারেন্টি আছে। 30 বছরের ঘুনে পোকা খাবে না এবং পানিতেও কোনো প্রবলেম হবে না। ওয়ারেন্টি আছে? জি গ্যারান্টি আছে, আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, যদি আমাদের হেড সাইডটা আগে দেখাইতেন। হ্যাঁ, আমি খাটটা থেকে আগে শুরু করি। 6 পিসের বেড, খাটটা দেখেন খুবই আকর্ষণীয় একটা 3D ডিজাইনের 3D নকশা, এটা সম্পূর্ণ কিন্তু 3D নকশা। হ্যাঁ, একবারে সম্পূর্ণ জালি খোদাই করা নকশা। এটা হলো তুর্কির ভেলভেট কাপড় দিয়ে তৈরি করে। হ্যাঁ, সলিড ফোম, এটা কিন্তু কোনো নরমাল ফোম দিয়ে না, সলিড ফোম দিয়ে তৈরি। এবং পাথরগুলো দেখেন সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের। ওকে, ক্রিস্টাল পাথরের খাটটা দেখেন, আকর্ষণীয় ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি। দেখতে পাচ্ছিলাম লাভে ছোট ছোট, এটা কি খোদাই করে ডিজাইন? এটা খোদাই করা নকশা ডিজাইন, লাভ ছোট ছোট লাভ। এবং আমাদের আপুমনের জন্য আরেকটা ফ্যাসিলিটি দিয়েছে, সারা রাত ঘুম থেকে উঠে সকালবেলা ড্রেসিং এর দিকে তাকাতে হবে না, খাটের দিকে তাকাইলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, মিরর সিস্টেম করে। হ্যাঁ, মিরর সিস্টেম করে দিয়ে একের মধ্যে 3 গুণ দিয়ে দিছি ইনশাআল্লাহ। এটা লেগ সাইডটা দেখেন, লেগ সাইড হেক সাইড সেম ডিজাইন, সেম টু সেম ডিজাইন, লেগ সাইড হেক সাইড সেম ডিজাইন ইনশাআল্লাহ। আকর্ষণীয় গর্জিয়াস একটা খাট, দেখলেই বুঝতে পারতেছেন এটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। কত ইঞ্চি থাকবে ভাইয়া? এটার ঘাড়িটা পুরো 3 ইঞ্চির ওভার। 3 ইঞ্চি দেখেন ওভার আমার 4 আঙ্গুলের বেশি আছে, 3 ইঞ্চির ওভার। ওকে, খাটটা বক্স হবে না সেমি বক্সে? খাটটা সেমি বক্স এবং খাটের সাথে একটা হাইসা বক্স থাকতেছে, একটা সাইড বক্স আছে খাটের সাথে, দুইটা ড্রয়ার হবে, আকর্ষণীয়। এবং আমাদের কাস্টমাররে দেখায় দেয়, একটু ফাইবারটা দেখান, এটা কিন্তু এমডিএফ না ভাই। সেগুন কাঠ নাকি ভাই? একবারে সেগুনের মতো, সেগুনের বাপ বলা চলে। সেগুনের বাপ, এটা সেগুনের বাপ, সেগুন সেম বলে আপনি এটা করতে পারবেন। আমি যদি কাস্টমারদের বলি ধোকা দেওয়ার জন্য এটা সেগুন, তারা এটাই বিশ্বাস করতে বাধ্য, এটাই বিশ্বাস করতে বাধ্য। এত গর্জিয়াস সুন্দর, সেম সেগুনের ফাইবার। এটা কিন্তু ভাইয়া আমি কিন্তু কালার করি নাই, এটা কিন্তু একবারে ন্যাচারাল। এই যে ফাইবার দেখতেছেন, একবারে ন্যাচারাল ফাইবার, ন্যাচারাল কালার, র অবস্থায় আছে। হ্যাঁ, একবারে ন্যাচারাল, জাস্ট শুধু গ্লেজ করছি আমরা, পলিশ করছি, গ্লেজ করছি, আর কোনো কালার করে নাই। এটার সাথে খাটের সাথে সাইড বক্স, সাথে একটা থাকতেছে 3 পাল্লা ওয়াল সুকেস। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। লাভ ডিজাইনটা আকর্ষণীয় একটা, একবারে খাটের সাথে ম্যাচিং করে আমরা ভেলভেট পর্যন্ত করে দিছি। ভাই পাল্লাতে এগুলো কি ভাই? একবারে দেখছেন কি সুন্দর, পাল্লাতে ভেলভেট করা, লাভ ভালোবাসা দিয়ে ভরে দিয়েছে, ভালোবাসার কোনো কমতি পাবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং ফাইবারগুলো আমাদের কাস্টমারের দেখাই, এই দামি ম্যাটেরিয়ালস কেউ ইউজ করে না, আমরাই প্রথম এগুলো ইউজ করছি। এটা কানাডিয়ান উড বিনিয়ার, এটা কানাডা থেকে আনা, কানাডিয়াতে এটা ইম্পোর্ট করে আমাদের ইম্পোর্টাররা আনছে। ডিজাইনটা দেখে আকর্ষণীয়, ফাইবার দেখবেন মনে হবে সেগুন কাঠ, সেগুন কাঠ, একবারে সেগুন কাঠ মনে হবে, একবারে নকশা করা। ভিতরটা দেখায়, দেখেন অনেক ইউজ পরিমাণ জায়গা আছে। এটার ভিতরে 5টা 6টা ডিনার সেট রাখতে পারবেন। ভিতর বাইরে একই ফিনিশিং, ভিতর বাইরে মোটামুটি একই ফিনিশিং ইনশাআল্লাহ। এবং এটার ভিতরেও দেখায় ইউজ পরিমাণ জায়গা আছে। ভিতরটা দেখেন পাল্লার, এটার ভিতরে ওভেন টোভেন, ব্লেন্ডার, মিক্সচার ব্লেন্ডার সব, এটা প্রেসার কুকার রাখতে পারবে, কম্বলও রাখতে পারবে, যেহেতু কম্বল সব কিছু শীতের আসতে আছে ইনশাআল্লাহ। এটা সাইজটা বলে পারবে। এটা 5 ফিট বাই 6 ফিটের ওভার আছে, 5 ফিট বাই 6 ফিট, 6 ফিটের প্লাস আছে, 6 ফিট ওভার আছে। এবং আমাদের কাস্টমারের ক্যারিং এর সুবিধার্থে এটা এক পার্ট উপরেরটা, নিচেরটা 2টা পার্ট করা।
যেন ক্যারিং করতে 5 তলা 6 তলা কোনো প্রবলেম না হয়। আমরা 2টা পার্ট করে দিয়েছি। তারপরে আছে আরেকটা আকর্ষণীয় লাভ আলমিরা। ও মাই গড, 2 পাল্লা আলমিরা দেখেন, আলমারিটা কতটা সুন্দর লাগছে। দেখেন এটার ফাইবারটা দেখেন, মনে হয় সেগুন কাঠ দিয়ে দাঁড়িয়ে গেছে। সেগুন কাঠ, সেগুনের বাপ এক কথা, সেগুন থেকে কোনো তুলনায় কম না ইনশাআল্লাহ। একবারে ন্যাচারাল ফাইবার, সবকিছু ন্যাচারাল ফাইবার। সেগুনের বাপ বলতেছেন সেগুনের থেকে বেশি লাস্টিং করবে ইনশাআল্লাহ। সেগুনের থেকে ভালো লাগে, কারণ সেগুনের ভিতরে প্রবলেম আছে, যদি সেগুনটা পল পড়ে যায় ওই পলের জায়গায় ঘুনে খেয়ে যায়। কিন্তু এইটা 100% গ্যারান্টি আছে, কখনো ঘুনে খাবে, আজীবন গ্যারান্টি, লাইফ টাইম ঘুনে খাবে না, ঘুনে খাবে না কখনো। আলমারিটার সাইজটা যদি বলে, আলমারিটার সাইজটা হচ্ছে 3.5 ফিট বাই 6.5 ফিট। 3.5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিটের কাছাকাছি। তারপরে পাল্লা খুলে কি দেখানো যাবে? পাল্লা দেখাচ্ছে। এর আগে আরেকটা আকর্ষণ দেখে, এইটার ভিতরে কিন্তু আমরা কোনো হ্যান্ডেল ইউজ করি নাই, কোনো এসএস পিতল এমএস কোনো হ্যান্ডেল নাই। এটা আকর্ষণীয় চমক, এটা লাফটাই হ্যান্ডেল। দেখেন আমি যে হাত দিয়ে টান দিব খুলে যাবে। ও মাই গড, এটা লাফটাই হ্যান্ডেল, পুরো ইউনিক ফিচার, একবারে ইউনিক ডিজাইন। এটা আকর্ষণীয়, সবচেয়ে লেটেস্ট ডিজাইন। ওদিক থেকে যখন ক্যামেরাটা ধরছিলাম মনে করছিলাম যে এটা প্লেন, না এখানে দেখতে কোনো প্লেন না, একবারে ডিজাইন করে একটা হাতল বানিয়ে দিয়েছিলাম। হাতল বানিয়ে দিয়েছে একবারে খুব সুন্দর। আপনারা খুললে দেখতেছেন ভিতরটা আপনাদের দেখাই। এটা একটা কোট হ্যাঙ্গার আছে, এটা কোট হ্যাঙ্গার আছে, এবং ভিতরটা একটু দেখে আপনাদের একটা ডয়ার আছে, একটা গোপন ডয়ার থাকে। এটা টাকা পয়সা ভারী অলংকার সবকিছু এটার ভিতরে রাখতে পারবেন। আমাদের আপু মনিজের জন্য একটা শাড়ি হ্যাঙ্গার আছে, শাড়ি দামি শাড়িগুলো ভাঁজ করে ইনশাআল্লাহ রাখতে পারবেন। আর এটার চমক আর কি বলবো ভাই, লাভের ভরপুর, কোনো দিক দিয়ে কমতে হবে না ইনশাআল্লাহ, সম্পূর্ণ গর্জিয়াস। ভিউয়ার যদি আপনাদের শোরুমে ভিজিট না করে কখনো কিন্তু কাঠের কোয়ালিটি বুঝতে পারবে না। আমাদের ভিউয়ারদের বলবো, আসবেন, আপনাদের চা নাস্তার দাওয়াত, আমার শোরুম ভিজিট করবে, নিজের চোখে দেখে বুঝে শুনে তারপর নিয়ে যাবেন, কোনো সময়। ভিতরটা দেখেন, আমাদের ভাইদের জন্য ভিতরটা দেখেন, সেলফ সিস্টেম করা আছে, সেলফ 4টা সেলফ আছে। এটার ভিতরে একটা পরিবারের সম্পূর্ণ কাপড় এটার ভিতরে রাখতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ ভরসা। এই খাটের সাথে আর কি থাকতেছে ভাই? খাটের সাথে আরেকটা থাকতেছে হলো আকর্ষণীয় একটা ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা দেখেন, কতটা রাজকীয় লাগতেছে, একবারে সম্পূর্ণ সেটটা ম্যাচিং করা। উপরটা দেখান, আমি যে সেগুনের বাপ বলছি যে সেগুন থেকে কোনো তুলনায় কম নেই। ফাইবারটা দেখেন, আমি তো মনে করতেছি এটা সেগুনের ফাইবার, একদম সেগুনের মতো সেম টু সেম ফাইবার। কেউ হঠাৎ কাস্টমার এসে আমাদের বলে যে ভাই এটা সেগুন কাঠের, আমরা বলি না, এটা না, এটা কানাডিয়ান উডবিনিয়ার, এটা সেগুন না, এটা মালয়েশিয়া থেকে আপডেট, মালয়েশিয়া থেকে অনেক আপডেট। এটা সেম আমরা সেগুনের বাপ কেন বলি, কারণ সেগুনে পল হয়, পল হলে এটা ঘুনে খায়, কিন্তু এটা 100% গ্যারান্টি আছে ঘুনে খাবে না ইনশাআল্লাহ। ভিতরটা দেখাই, ইউজ পরিমাণ জায়গা আছে, একটা কোট হ্যাঙ্গার আছে, এবং শীতের কম্বল টবল যা আছে ভারী সবকিছু রাখতে পারবেন এটার ভিতরে ইনশাআল্লাহ রাখতে পারবেন। ইউজ পরিমাণ জায়গা, 4টা ডয়ার আছে, 4টা ডয়ার থাকে। জি, এটার ভিতরে 4টা ডয়ার আছে, 4টা ডয়ারের ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে। আপনি অনেক কাপড় চোপড় যা আছে এটার ভিতরে, একটা পরিবারের যত কাপড় চোপড় আছে ইনশাআল্লাহ এটার ভিতরে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটা আমাদের আপু বোনদের জন্য সবচেয়ে আকর্ষণ, লাভবার ভ্যানিটি ড্রেস। লাভবার ভ্যানিটি, জি, দেখতে আমাদের আপু মনিদের জন্য ভালোবাসা, এটা সবচেয়ে তাদের পছন্দের, তারাই এটা ইউজ করে বেশি। এটা দেখেন, এটার ভিতরে কিন্তু আমরা সেম হ্যান্ডেল ইউজ করছি। এটা হাতলটা হ্যান্ডেলটা দেখছেন, এটার কোনো হ্যান্ডেল ইউজ করে না, হ্যান্ডেল এটা লাভ, হ্যান্ডেলটাই লাভ। এটার ভিতরে 3টা, এই পাশে 3টা, 6টা, এই একটা, 7টা ডয়ার আছে, 7টা ডয়ার আছে। 7টা ডয়ারে অনেক কসমেটিক্স, এটা আপনারা আপুমনিরা সব 3-4 জন পরিবারের আপুমনিদের সব রাখতে পারতেন। তারপরে বসার জন্য দেখেন আকর্ষণীয় একটা টুল, বসার জন্য টুলও আছে, একবারে বসার জন্য টুল আছে, একটা টুল দিয়ে দিয়েছেন সুন্দর করে। আমাদের আপুমনিরা সুন্দর করে সাজুগুজু, আমাদের আপুদের মনের কথা আপনি বুঝতে পারছেন জি ইনশাআল্লাহ। তাদের মনের কথা ভেবে আমরা তাদের ফ্যাসিলিটিটা, হোম ফার্নিচারের যা যা প্রয়োজন, এই 6 পিসের একটা বেডরুম সেটের সম্পূর্ণ আছে, 6 পিসের একটা বেডরুম সেট। আমি তো আপনাদের পরিচয় করে দিলাম, আবার একটু বলে দিই। একটা খাট থাকতেছে, কিং সাইজের একটা খাট থাকতেছে, খাটের সাথে একটা সাইড টেবিল থাকতেছে, একটা আলমিরা থাকতেছে, একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট, দুইটা থাকতেছে। হ্যাঁ, একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট, তারপরে একটা ওয়ার্ড্রোব, আর একটা আকর্ষণীয় একটা ভ্যানিটি। মোট 6 পিসের একটা বেডরুম সেট। ওকে, হ্যাঁ, 6 পিসের একটা বেডরুম সেট আমরা ইনশাআল্লাহ আপনাদের একদম স্বল্প রিজনেবল প্রাইসে, এই সেটটা যদি সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয় 3 থেকে 3.5 লাখ টাকা লাগবে সেটটা কেনার জন্য।
ওকে, আর আপনি কিন্তু আমরা একদম অল্প প্রাইসে, মানে যা সাধ্য আছে সামর্থ্য নাই, সেগুন কাঠ অনেকে ইউজ করতে পারে না, সামর্থ্য নাই তাদের, কারণ অনেক টাকার পরিমাণ 3-3.5 লাখ টাকা দিয়ে এমন সম্ভব না সবার সেগুন কাঠ ইউজ করা। তাই তাদের জন্য আমাদের এইটা সেগুনের বিকল্প। আমি বলেই দিব সেগুনের বাপ, সেগুন থেকে কোনো তুলনায় কম নেই, কারণ সেগুন ঘুনে খায়, অনেক সময় পল হলে এটা ঘুনে খাবে না ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। 30 বছরের গ্যারান্টি আপনি গ্যারান্টি আছে, আমি 30 বছরের ঘুনে খাবে না ইনশাল্লাহ, 100% গ্যারান্টি আছে। আপনার সেটটা সুন্দর করে দেখেন, তারপরে আমি প্রাইসটা বলে দিচ্ছি ইনশাল্লাহ, যেটা আকর্ষণীয়। অনলি 1 লক্ষ টাকা এই 6 পিসের একটা বেডরুম সেট পাচ্ছে। ভাই বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে যদি আপনাদের শপে ভিজিট করে, সেক্ষেত্রে কি কোনো কিছু ডিসকাউন্ট থাকবে না? বিডি বাংলা শপ থেকে আসলে এমনি ডিসকাউন্ট করে দিয়েছে, একদম রিজনেবল প্রাইসে দিয়েছে। 1 লক্ষ টাকায় দেখতেছেন তো, একদম রিজনেবল প্রাইসে। তারপরে বিডি বাংলা ব্লগ থেকে যদি কেউ আসে ইনশাল্লাহ যান, আরো 5,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা? আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকায় ফুল সেটটা পাবেন ভিউয়ার্স। মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকায় ফুল প্যাকেজ এই 6 পিসের বেডরুম সেট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স 95,000 টাকা হলে কিন্তু আপনারা লাভবার্ড বেডরুম সেট নিতে পারবেন, লাভবার্ড বেডরুম সেটটা ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে সুমন ভাইয়ের কাছ থেকে জেনে নেই এই শপে আপনারা কিভাবে আসবেন। ভাই যদি আরেকবার বলে দিতেন আপনাদের শপে। আরেকটু বলে দেই, আমার দর্শকের জন্য একটা গিফট আছে। কি গিফট আছে? এটা আমি আকর্ষণ রাখছি, আমার দর্শকের জন্য একটা গিফট আছে। গিফটটা বলে দেই, 6,000 টাকার একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়ে দিব, এবং হ্যাঁ সাথে একটা বিছানার চাদর ফ্রি, মানে সাথে 2টা বালিশের কভার, সম্পূর্ণ আমার দর্শকদের জন্য। ভিউয়ার্স বুঝতে পারতেছেন, আপনারা যদি বেডরুম সেটটা কিনেন, বিছানা, চাদর, বালিশ, মানে আপনার ম্যাট্রিক্স সব ফ্রি, শুধু ফিটিং করে ঘুমাবেন আর কিচ্ছু লাগবে না। খালি বউটা দিতে পারতাছি না, তাহলে এটাও দিয়ে দিতাম, পারলে এটাও দিয়ে দিতাম, কিন্তু পারতাছি না, তাহলে আমার ভাবির আবার পিটাবে আমাদের। ওকে, সব ফ্রি দিয়ে দিছি ইনশাআল্লাহ। সুমন ভাই, কেউ যদি সিঙ্গেল এই খাটটা নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে কিনা? জি জি জি, কেউ যদি সিঙ্গেল খাটটা দিতে চায়, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ইনবক্সে মোবাইল কন্টাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমি সবকিছু বলে দিব। সবগুলাই সিঙ্গেল নিতে পারবে, মানে সবগুলাই সিঙ্গেল নিতে পারবে। কেউ যদি সেট ভেঙে নিতে চায়, বা আমার একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি লাগবে, একটা খাট লাগবে, যার যার যেটা মন চায়, সমস্যা না, আপনি সিঙ্গেল নিতে পারবেন। ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বিডি বাংলা ব্লগ চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।